গিরে প্যারট 3 বছর বয়স, টেম না বাট সেজ দেয়, বিভিন্ন রকমের সেজ দেয়, আর এটি বিক্রি হবে। আরও বেশ কিছু পাখি এই ভিডিওর মধ্যে আছে, পুরো ভিডিওটি দেখবেন। আর দাম জানার জন্য অবশ্যই ফার্ম স্কুল ফেসবুক পেজ আছে, যে নাম্বারটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা জাস্ট মেসেজ দিলেই দাম জানতে পারবেন সবগুলো পাখির। এছাড়াও অন্যান্য যে কোনো পাখি যদি আপনাদের দরকার হয়, ইমো, হোয়াটসঅ্যাপ অথবা পেজ মেসেজ দিবেন আপনাদের পছন্দের কি কি পাখি লাগবে। আশা করি আপনাদের চাহিদা পূরণ করতে পারবো ইনশাআল্লাহ। সো দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর দাম জানতে অবশ্যই আবার বলছি, হোয়াটসঅ্যাপ, ইমো এবং ফেসবুক পেজে মেসেজ দিবেন। ধন্যবাদ। সানকনুর সেমি অ্যাডাল্ট, 1 বছর প্লাস ওদের বয়স। কারো পছন্দ হলে অবশ্যই ফোন দিবেন অথবা মেসেজ করবেন। মঙ্ক পেয়ার দেখতেছেন, ব্রিডিং পেয়ার, অনেকেরই পছন্দের একটা পাখি। সো যাদের পছন্দ হবে তারা অবশ্যই ফোন দিবেন অথবা মেসেজ করবেন। এটা ব্রিডিং পেয়ার কনফার্ম। 2 বছর প্লাস ওদের বয়স। একজোড়া লাভবার্ড দেখতেছেন, ব্রিডিং পেয়ার, নন রিং ভায়োলেট অপালাইন। যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন ডিসপ্লেতে দেখানো নাম্বারে। একটা কুনুর দেখতে পাচ্ছেন, এটা খুবই রেয়ার, এই মিউটেশনটা খুব রেয়ার। সো বাংলাদেশে অ্যাভেলেবেল না খুব একটা, তারপরও অনেকের কাছে আছে। মিটরেড কুনুর এটা। আর ব্রিড করতেছে তারা, ভিডিও শেষের দিকে দেখবেন তারা ব্রিডিং মানে ডিম পাড়ার জন্য প্রায় রেডি। সো এই পেয়ারটাও যাদের পছন্দ হবে তারা ডিসপ্লেতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন খুব দ্রুত, কারণ খুব একটা বেশি টাইম নেবে না ওরা ডিম দিতে। সো শেষ হয়ে যেতে পারে, তার আগেই আপনারা নেবেন, অথবা ডিম পাড়ার আগে নিলে সবচেয়ে ভালো, কারণ ডিম দিয়ে দিলে তখন আর হয়তো এটা সেল হবে না।